हेलो फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जाना हमार ए चैनल नतून वीडियोते। तो फ्रेंड्स, आज के आमी कथा बोलबो एखन जे आमादेर इवेंटटा चलछे, ए इवेंटटा शेष हो गेले आमादेर जे इवेंटटा आसते चलेछे अपकामिंग इवेंट, तो सेई इवेंट सम्पर्के किछु डिटेल्स बोलबो। तो तुम्हारा वीडियोटा लास्ट अब्दि देखते थाको। तो फ्रेंड्स, आज के वीडियोते बोलबो जे तुम्हारा फ्रीते ग्लुवाले स्किन एवं नाइट पैंथर स्किन एक्स्ट्रा अनेक किछु पेये जाबे, तो देखे नाओ वीडियोटा। तो सबकार प्रथम बोली तुम्हारा M41, ठीक है, M41 स्किन पा। तो M41 स्किन देखो ये इवेंटा एक्चुअली मुस्लिम किसुदिन पर चलो, तो मैंने ओ इवेंटा तो तुम्हारे एखे चाँद एवं उटर मत कि टोकन कलेेक्ट करते हैं, चाँद और उटर मत कि टोकन कलेेक्ट करते हैं। तो ये टोकन कलेेक्ट कर ले तुम्हारा M41 स्किन एक्सचेंज करते, ठीक है। तो ये हमारे इंडियन सर्वरे आसबे, तब हयतो लग इन रिवार्ड अथवा टोकन कलेेक्ट करते हैं इंडियन सर्वरे। तो जानो इंडियन सर्वर आसते एक लेट है, तो इंडियन सर्वर आसबे अवश्य आसबे, किंतु टोकनगुलो कलेेक्ट करते हैं, नयतो बा लग इन रिवार्डे दीते पारे। तो नेक्स्ट इवेंटे दिखा जावा जाक। तो नेक्स्ट इवेंट आसछे जे एकटा लूट बक्स। तो फ्रेंड्स, ये लूट बक्स टाइम कथा बोली एइखाने बाइरे सार्वर इवेंटे दिएछे जे एयर ड्रॉप लूट करले तोमरा ये लूट बक्स टो पेये जाबे, ठीक आछे। तो एइखाने आमि बोले दिछि आमादेर इंडियन सार्वरे किन्तु हयतो लूट बक्स टा टप अप इवेंट आसते पारे, ठीक आछे, टप अप इवेंट आसते पारे अथवा एमनि नर्मल इवेंटेर माध्यमे दिते पारे, ठीक आछे। बाइरे सार्वरे किन्तु एटा तिनटे एयर ड्रॉप लूट करले तुम्हारा लूट बक्स पा, किंतु इंडियन सर्वर आलदा चेंज हो आसे। तो इंडियन सर्वर आसबे किंतु टॉप अप इवेंट अथवा किंतु एमनी नॉर्मल इवेंटे दीते पारे। तो फ्रेंड्स, नेक्स्ट इवेंटे दिखे जावा जाक। नेक्स्ट इवेंट आसछे किंतु नाइट पैंथर स्किन, एइखाने देखो एइखाने बोले दिछे तुम्हारा जदि पाँच दिन लग इन करो ताहले तुम्हारा नाइट पैंथर स्किन पे जाच्छो एवं आरो अनेक किछु पे जाच्छो, गान स्किन बक्स N94AK जा माने गान स्किन बक्स तुम्हारा पे जाच्छो। किंतु एटा बाइरे सार्वरे किंतु लग इन रिवार्ड, किंतु आमादेर सार्वरे लग इन रिवार्डो आसते पारे इंडियन सार्वरे प्लस अथवा तुम्हारे नर्मल इवेंटो दीते पारे ए नाइट पैंथर स्किन। तो आमी बोले नाइट पैंथर स्किन मैं आसबे एटा किन्तु शिओर, ठीक है। आमी जे इवेंटटा बोलछि सेई इवेंटटा किन्तु एकदम एकदम शिओर इवेंट, किन्तु आमादेर इंडियन सार्वरे एकटु चेंज हये आसबे, ठीक आछे। बाइरे सार्वरे जदि मैं नर्मल लग इन रिवार्ड देय तो आमादेर इंडियन सार्वरे हयतो टप अप दीते पारे बा एमनि नर्मल इवेंटेर माध्यमे दीते पारे बा लग इनो दीते पारे। इंडियन सार्वरे एकटु किन्तु आलादा रकम करे आछे। तो आसबे एटा एकदम शिओर नाइट पैंथर स्किन। तो तोमरा মানে এলে বুঝতে পারবে যে কিসের মাধ্যমে এসেছে, নর্মাল ইভেন্ট না টপ আপ ইভেন্ট না লগ ইন রিওয়ার্ড, তো আসবে একটুকু গ্যারেন্টি। তো নেক্সট ইভেন্টের দিকে যাওয়া যাক। তো নেক্সট ইভেন্টে যাওয়ার আগে আমি বলে দিচ্ছি যে নাইট প্যান্থার স্কিন যে আসবে, তো আমি স্কিনটা আমি দেখিয়েও দিচ্ছি। তো এইটা হচ্ছে নাইট প্যান্থারের স্কিন, ঠিক আছে। তো তোমরা স্কিনটা একটু ভালো করে দেখে নাও, ঠিক আছে। এইটা হচ্ছে নাইট প্যান্থারের স্কিন। তো ফ্রেন্ডস, তো নেক্সট ইভেন্টের দিকে যাওয়া যাক। नेक्स्ट इवेंट आसछे किन्तु ग्लुवाल स्किन, ठीक है, एक ग्रीन कलर ग्लुवाल आसबे, ठीक है। तो आमी बोले दिछी ये किछु टोकन कलेेक्ट करते हैं, किछु फुलेर मतो बा बोझा जाच्छे ना, किछु एकटा टोकन कलेेक्ट करते हैं। कलेेक्ट करार पर एखाने 30टा टोकन कलेेक्ट कर ले आमरा किन्तु ये ग्लुवाल स्किनटा एक्सचेंज करार अपशन दिच्छे। তো আমি বলে দিচ্ছি আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু আলাদা রকম করে আছে, বাইরের সার্ভারে যা হয় আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু একটু আলাদা রকম করে আছে, ঠিক আছে। তো এইখানে আমি যে ইভেন্টগুলো বলবো ম্যাক্সিমাম ইভেন্ট আসবে এবং কিছু ইভেন্ট না এলে তোমরা একটু স্যাক্রিফাইস করে নেবে, ঠিক আছে। তো এই ইভেন্টে আমি গ্লোবাল স্কিনটা আমি দেখিয়ে দেবো, তার আগে আমি বলে দিই এই গ্লোবাল স্কিনটা আমাদের কিন্তু আসছে এটুকু কনফার্ম। তো গ্লোবাল স্কিন আমাদের আসবে কী করে, হয়তো কিছু টোকেন কালেক্ট করতে বলছে এখানে, কিন্তু আমাদের এইখানে ইন্ডিয়ান সার্ভারে কোনো টোকেন কালেক্ট করতে দেবে না, কোনো টোকেন কালেক্ট করে গ্লোবাল স্কিন দেবে না। এক নম্বর কথা, আমাদের ইন্ডিয়ান সার্ভারে গ্লোবাল স্কিন আসতে পারে হয় টপ অপ ইভেন্ট, ঠিক আছে, নয়তো আমাদের গেম খেলতে হবে। গেম খেলা যেমন এই কিছুদিন আগে ম্যাজিক কিউ ফ্রেগমেন্স দিচ্ছিল মানে প্রতিটা গেমে, তো সেই হিসাবেও দিতে পারে কিছু টোকেন, মানে টোকেন কালেক্ট করে। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে টোকেন কালেক্ট করে এই গ্লোবাল স্কিন দেবে না, হয়তো 100 ডায়মন্ড টপ আপে এই কিন্তু গ্লোবাল স্কিনটা দিয়ে দিতে পারে। তো গ্লোবাল স্কিন এটা আসবে এটা তোমরা শিওর জেনে রাখো যে গ্লোবাল স্কিনটা আসছে, কিন্তু বাইরের সার্ভারে মানে কিছু টোকেন কালেক্ট করতে হচ্ছে, কিন্তু ইন্ডিয়ান সার্ভারে
মানে কোনো ইভেন্টের মাধ্যমে আসবে অথবা টপ আপ ইভেন্টে আসবে, এটা হচ্ছে মেন ব্যাপার। কিছু ইন্ডিয়ান সার্ভারে আলাদা রকম চেঞ্জেস হয়ে আসবে বাইরের সার্ভারের থেকে, তবে এইটুকু গ্লোবালের স্ক্রিনটা আসবে এইটুকু শিওর। তো নেক্সট ইভেন্টের দিকে যাওয়া যাক। তো নেক্সট ইভেন্টে যাওয়ার আগে আমি তোমাদের গ্লোবালের স্ক্রিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গ্লোবাল স্ক্রিন। এই মানে আমরা যে ফ্রিতে ব্ল্যাক কালারের যে গ্লোবাল স্ক্রিনটা পেয়েছি তার থেকে একদম অসাম লাগছে এই স্ক্রিনটা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্লোবাল স্ক্রিন এবং এটা হচ্ছে পিছন দিক, ঠিক আছে। তো দেখে না গ্লোবাল স্ক্রিনটা কেমন আছে। তো এরপরের ইভেন্ট বলছি তোমাদের তাবা, ঠিক আছে, যে কি বলবো প্যানের যে স্ক্রিনটা আছে, তো ওই প্যানের স্ক্রিনটা আমাদের কিন্তু ইভেন্টে আসছে। কিন্তু আমি একটা বলছি, আমাদের ইন্ডিয়ান সার্ভে কিন্তু একটাই প্যানের স্ক্রিন, যেটা হচ্ছে FF টোকেন কালেক্ট করে কিন্তু এক্সচেঞ্জ করতে হতো, ঠিক আছে। কিন্তু আমাদের মানে এই পরের ইভেন্টে কিন্তু আমাদের এই প্যানের স্ক্রিনটা আসছে, এই প্যানের স্ক্রিনটা, ঠিক আছে। হয়তো আমাদের কিছু মানে লগ ইন রিওয়ার্ড দিতে পারে, নয়তো আমাদের কোনো ইভেন্ট দিতে পারে, অথবা টোকেন কালেক্ট করতে বলে, বা কিছু মানে আলাদা রকম ইভেন্ট আসতে বলে। তবে এটা টপ আপ ইভেন্টে কোনো মতেই আসবে না, ঠিক আছে। টপ আপ ইভেন্টে না আসার চান্স আছে, এইটা ইভেন্টে আসার চান্স আছে, এমনি নর্মাল ইভেন্টে আসার চান্স আছে, ঠিক আছে। হয়তো কোনো টোকেন কালেক্ট করতে হবে বা কোনো লগ ইন রিওয়ার্ড দিতে পারে, ঠিক আছে। তবে এইটা আসবে এইটুকু একদম শিওর যে এই স্ক্রিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে নেক্সট ইভেন্টে, ঠিক আছে। তো আমি মানে ভিডিওটা শেষ করার আগে আমি আরেকটা ইভেন্ট সম্পর্কে তোমাদেরকে বলে দিচ্ছি, যে আরেকটা ইমোট আসবে আমাদের নেক্সট ইভেন্টে, আমাদের একটা ইমোট আসবে, ঠিক আছে। তো এই ইভেন্টে নানা মানে প্রত্যেকটা ইভেন্টের প্রত্যেকটা ডেটে আসবে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি। তো আমি বলে দিচ্ছি আমাদের কোন ইমোটটা আসবে। তো আমি গেমের মধ্যে চলে এলাম, তো গেমের মধ্যে কালেকশানে চলে গেলাম, যাওয়ার পর এইখানে চলে গেলাম ইমোট, ইমোটে যাওয়ার পর আমি চলে গেলাম একদম নিচে নিচে নিচে, একবারে শেষে যে ইমোটটা নতুন আপডেট পর যে ইমোটটা এসেছে এই ইমোটটা, তো এই ইমোটটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, ঠিক আছে। এই ইমোটটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে, কিন্তু এই ইমোটটা হয়তো টপ আপ ইভেন্টে আসতে পারে বা মানে কোনো টপ আপ ইভেন্টেই যতদূর সম্ভব আসবে, কারণ এখানে টোকেন কালেক্ট করে আমাদের ইন্ডিয়ান সার্ভারে আজ অবধি কোনো ইভেন্ট দেয়নি, মানে আজ অবধি কোনো ইভেন্ট দেয়নি আমাদের টোকেন কালেক্ট করে, মানে মানে ইমোট দেয়নি, টোকেন কালেক্ট করে ইমোট নিতে হবে এরকম কোনো কিছু নেই। তো হয়তো আমাদের এই ইমোটটা টপ আপ ইভেন্টে আসতে পারে, এবং গ্লোবাল স্কিন মাস্ট আসবেই আসবে, গ্লোবাল স্কিন একদম পাক্কা আসবেই, কারণ গ্লোবাল স্কিন আমাদের টপ আপ ইভেন্টে আসতে পারে, নয়তো বা আমাদের ইভেন্টের মানে নর্মাল ইভেন্টের মাধ্যমে আসতে পারে। আর প্রত্যেকটা ইভেন্টের নানা প্রত্যেকটা ডেট থাকবে, সো ডেট অনুযায়ী ইভেন্ট আসবে, ঠিক আছে। তো বাস আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।